হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। নতুন একটা চ্যালেঞ্জ নিয়ে তোমাদের অনেক অনেক ওয়েলকাম। তো আজকে আবারও নতুন একটা চ্যালেঞ্জ নিয়ে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। তো আজকের চ্যালেঞ্জ ভিডিও হচ্ছে স্নেজিং অ্যান্ড নোজ ব্লোয়িং ইন ওয়াশ বেসিন। তো এই ভিডিওটা আমি অলরেডি 3বার করে ফেলেছি, আবার রিকোয়েস্ট পেয়েছি, ওই জন্য আজকে 4 নম্বর করতে চলেছি। তো চলো, তোমরা আমাকে এইভাবেই সাপোর্ট করে যাও। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো মূল ভিডিও যা যাক। তো রুমালের বাহার দেখো, 3টা রুমাল নিয়ে এসেছি, দেখি কোনটা দিয়ে কাজ হয়। এটা দিয়ে দেখি প্রথমে। নম্বর হচ্ছে এইটা দিয়ে ভালো হচ্ছে, কিন্তু মানে এত এটা নরম, ভালো সুস্থি লাগছিল। এই রুমালটা দিয়ে দেখি। বাবারে, এতক্ষণে একটা হচ্ছে। ওই যে হাঁচি হবে।
কি বাবারে বৃষ্টি নামছে। বারো মিনিটে আমার 3টে না 4টে হাঁচি হয়েছে, এতক্ষণ ধরে হাঁচি হচ্ছে আজকে। এটা দিয়ে আরোই তো হচ্ছে না, এটা তো এমন একটা রুমাল, কি বলবো। নামে এইগুলো দেওয়া আছে, কোনো কাজের কাজ নয়। তো গাইস, এই দেখো আমার ওয়াশ বেসিন। তো চলো, তো আরেকবার ট্রাই করে দেখি, যদি হয় ভালো, তার নইলে ভিডিওটাকে এন্ড করে দিতে হবে। বাইরে বৃষ্টি পড়ছে এখন।
আদৌ করছিল, হলো না। চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, তাও হাঁচি হচ্ছে না, চোখটা ছলছল করছে। তাও ভাবছিলাম যদি হয় একটু। বাবারে অনেক কষ্ট। হচ্ছে না, চলো বেশি নেবে। তো গাইস আজকে অনেকক্ষণ ধরে চেষ্টা করলাম, তোমরাও দেখতে পেলে একদমই হাঁচি হচ্ছে না। আজকে কি হয়েছে আমি বুঝতে পারছি না। তো কি আর করি বলো, আজকে এইখানেই শেষ করব ভিডিওটাকে। যেহেতু হাঁচি হচ্ছে না, অন্যান্য দিন কি হয় মানে ঘন ঘন হাঁচি হয়ে যায়, অনেকবার করে হাঁচি হয়, কিন্তু আজকে সেরকম হচ্ছেই না। তো ওই জন্য ভাবলাম আজকে এখানে ভিডিওটাকে এন্ড করি, আবার পরে অন্য কোনো সময় ট্রাই করে দেখব। তো চলো এখানে ভিডিওটাকে এন্ড করব। তো আবার দেখা হবে নতুন একটা চ্যালেঞ্জ ভিডিও। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা, বাই বাই।